আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আলোচনা করব বাজিগর পাখি কি কি শাক খায়। বাজিগর মূলত সব ধরনের শাকই খেয়ে থাকে, তবে বাজিগর বেশি পছন্দ করে কমলি শাক, তারপর ডাঁটা শাক, তারপর পুঁই শাক, লাল শাক, বিভিন্ন ধরনের শাক পাখি পছন্দ করে। আপনারা ঘরে যে শাক খান বা আমরা ঘরে যে শাক খাই, ওখান থেকে প্রতিদিন একটু করে দিলে পাখি না খেলেও আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন প্রতিদিন পাখিকে একটু করে শাক খাওয়াতে। শাক খেলে পাখির স্বাস্থ্য ভালো থাকে, পাখি সুস্থ থাকে। দেখুন আমার প্রতিটি পাখি ডিম পেড়েছে, প্রতিদিন একটু করে শাক দিই। আমার বাগানে এটা আমার বাগানের দৃশ্য। আমার বাগানে অনেক ধরনের গাছ আছে, সাথে কিছু পাখি পালন করি। মাশাআল্লাহ, বারিন্দাটা আস্তে আস্তে গাছে ভরে যাচ্ছে। আমার দুটো বারান্দাতেই বাগান করেছি, সাথে পাখি, ফিঞ্চ পাখি, বাজিগর পাখি আর টিয়া পাখি আছে। টিয়া পাখিটা ঘরে রাখি, ওটা বাইরে রাখি না। এটা হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা শাক খুব পছন্দ করে পাখি। এই তো, আপনারা প্রতিদিন চাইলে একটু করে পাখিকে শাক খাওয়াতে পারেন। শাক পাখির স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আজকে এই পর্যন্তই। যদি আমার চ্যানেলটি এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।